হাই বন্ধুরা, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক করুন। আচ্ছা দে তোমার জাল দাও কখন হলুদ দিয়ে বলা দে
আমাদের এখন সবজি হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। আজকে খাবো বেশি। ডিম চপ খাই লাগো। আমার একদম খাওয়া দাওয়া হয়েছে। মজা কর। ভালো ভালো হচ্ছে। ভালো হচ্ছে। ইমোটন ভালো লাগে লাগবে, ভালো লাগবে। জেন্টো ফেন্টাস্টিক হয়েছে এই খানা। খুব ভালো, খুব ভালো, খুবই সুন্দর, ফেন্টাস্টিক, সুন্দর, খুবই সুন্দর। এত এত সুন্দর আমি জীবনও খাইনি। আহ আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের লাইক করুন।